সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমি আজ আপনাদের মাঝে যে ভিডিওটি উপস্থাপন হয়েছি তা হচ্ছে একটি কুলিং সিলার আপনারা কিভাবে সার্ভিসিং করবেন বা ঠিক করবেন সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিউয়ার্স, আমি আপনাদের যে সিলারে এটা যে প্রবলেম হয়েছে সে প্রবলেমগুলো আমি আগে বলিনি। তো ভিউয়ার্স, এটি হচ্ছে একটি কুলিং সিলার। তো এই কুলিং সিলারে তেল কমে গিয়েছে এবং কি যে কম্প্রেসার যে তেলটা থাকে সে অয়েলটা কমে গিয়েছে এবং গ্যাস কমে গিয়েছে। তো এবং কি এটা সকল ধরনের সার্ভিসিং আমি আপনাদের এই ভিডিওটি দেখাতে চলেছি। তো ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে অবশ্যই একটি সিলারের সাধারণ বেসিক নলেজ আপনারা পেয়ে যাবেন। তো একটি সিলারে কিভাবে গ্যাস দিতে হয় এবং কি আপনারা কিভাবে আর কি গ্যাসটা দেবেন সেটা আমি আজ আপনাদেরকে ক্লিয়ারফুলি বুঝিয়ে দিব। এবং কি এইখানকার যে তেলের যে তেল ঢুকাইতে যে কম্প্রেসার যে তেল ঢুকাইতে আপনার যেখানে যে চাবিটি লক করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। তো সম্মতি বেশ, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি কম্প্রেসার আছে বড়, এই সিলিন্ডার কম্প্রেসারে যে দেখতে পাচ্ছেন। তো এখানকার যে এই যে এখানে সাকশন পাইপটা আমরা ব্লক করে দিলাম। দেখুন, সাকশন পাইপটা লক করে দিচ্ছি। তো এখানে মূলত হচ্ছে সাকশন এবং কি ডিসচার্জ, যে একটা আছে পাম্পিং, একটা আছে সাকশন। তো এই দুটো লাইনই আপনাদেরকে লক করে দিতে হবে। তো এগুলোর যে চাবিগুলো এভাবে নাট বা লিঙ্কি টাইপ যে টাইপে থাক আপনাদের এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লক করে দিতে হবে। তো আপনাদেরকে মনে রাখতে হবে যে মডেলেরই থাক না কেন আপনাদের এইভাবে আর কি সাকশন এবং কি ডিসচার্জ অফ করতে হবে। তো এটা কিন্তু আগে একটি অন্য মডেলের ড্যান পোস্টেড কম্প্রেসার ছিল গোল, সেটা চেঞ্জ করে কিন্তু আমরা এই কম্প্রেসারটা লাগিয়েছিলাম। তো এটার মডেলটা একটু অন্যরকম হয়ে গিয়েছে। তো ড্যানফোস্টের যে অরিজিনাল কম্প্রেসার ছিল সেটা কিন্তু এরকম মডেলের ছিল না। তো ভিউয়ার্স, এই কম্প্রেসারগুলো ভালো, তাই আমরা এটি এনে লাগিয়েছি। এগুলো অনেক ভালো লোড নিতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন এখানে আমরা আর কি ভিডিওটি বড় হওয়ার কারণে আমরা তেল ঢুকানোটা দেখালাম না। তো এখন আমরা ডাইরেক্ট গ্যাসের হোস পাইপটা লাগাই নিয়েছি। তো এখানে আমরা একটা নন লিটারের সিস্টেম আছে, এখানে আর কি নন লিটারে আমাদের যে হোস পাইপের মাথাটা এখানে লাগাই নিয়েছি। এখন আমরা গ্যাস দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানকার কার্যক্রম মোটামুটি কমপ্লিটই বলা চলে। তো এখন দেখুন যে আমরা গ্যাস দিচ্ছি। তো দেখুন এখন আমরা গ্যাস দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, গ্যাস দেওয়ার আগে অবশ্যই মাথায় রাখতে হবে যে অবশ্যই কম্প্রেসারটা চলতে হবে। কম্প্রেসারটা না চলে যদি গ্যাস দেন তাহলে কিন্তু গ্যাস যাবে না, আবার রিটার্ন বোতলই থাকবে। তো এখন কিন্তু আমাদের কম্প্রেসারটা চলতেছে। তো এখন দেখুন এখানকার তেলটা এখন বরাবর আছে, বরাবর দেখতেই পাচ্ছেন। আগে তেলটা আর কি দেখা যাচ্ছে না, তেলটা অনেক নিচে চলে গিয়েছিল। তো ভিউয়ার্স, এটা লিক সারিয়ে মেরামত করার মতো পরিস্থিতি এখানে নেই বর্তমানে। তাই আমরা দ্রুত হারে ঠান্ডা নামানোর জন্য আপাতত গ্যাস দিয়ে দিচ্ছি। যেদিক দিয়ে লিক হয়েছে ওই দিক দিয়ে আর কি তেলটা বের হয়ে গিয়েছে, যার ফলে আর কি আমাদের আবার তেল দেওয়া লাগলো এই কম্প্রেসারটাতে। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের যে কম্প্রেসারের যে সাকশন পাইপটা এটা কিন্তু গ্যাস যাচ্ছে। তো গ্যাসটা ঢুকতেছে আস্তে আস্তে করে। অবশ্যই আপনারা একসাথে পুরোপুরি গ্যাস দিয়ে দিবেন না, আস্তে আস্তে আর কি গ্যাস দেওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু আর 134 গ্যাস, মানে 134 গ্যাস, ঠিক আছে। এটা কিন্তু 134 গ্যাস আর কি। এটা কিন্তু এমনি অন্য কোয়ালিটির গ্যাস না, যেরকম 404 আছে, 110 আছে, এইগুলো আর কি মেশিনে ব্যবহার করা হয় সাধারণ ক্ষেত্রে এই গ্যাসগুলো। কিন্তু এটা কিন্তু 104 যে গ্যাসটা এটা কিন্তু ফ্রিজেও ব্যবহার করা হয়, সেই গ্যাসটা আর কি এটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা আর কি গ্যাসটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে কম্প্রেসার চলার সময় কিন্তু আমরা গ্যাস দিয়ে ম্যাচিং করতেছি। তো এখানে গ্যাস ম্যাচিং করা আরও কিছু প্রোগ্রাম আছে, সেটা গিয়ে হচ্ছে যে এখানে কিন্তু আপনার কি বলে যে এখানে কিন্তু হাই প্রেশার মিটার এবং কি লো প্রেশার মিটারের সাথে ম্যাচিং করে গ্যাস দিতে হবে। অবশ্যই আমি আপনাদেরকে হাই প্রেশার এবং কি লো প্রেশার মিটারটির কাছে নিয়ে যাব। তো আগে আমাদের কিছুটা গ্যাস দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমরা আগে গ্যাসটা দিয়ে নিচ্ছি।
তো গাইস, আমাদের এখানে গ্যাস যাওয়ার কার্যক্রম চলতেছে। এখানে কিন্তু তেল সেপারেটর আছে এবং কি কন্ডেন্সার আছে, সব কিছুই কিন্তু এটার ভিতরে আছে। এটা কিন্তু আপনার আহামরি যে অনেক কিছু আছে তা কিন্তু না। যারা আর কি এসি টেকনিশিয়ান ভাইরা আছেন এবং কি ফ্রিজ টেকনিশিয়ান ভাইরা আছেন, যারা আর কি আমার চ্যানেলটি ফলো করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি যে যে আপনারা এসি এবং কি যে ফ্রিজের যে প্রোগ্রামিং এর যে কাজগুলো আছে, এটাও কিন্তু সেম নিয়মই, একই ক্যাটাগরির, কিন্তু এখানে একটু হালকা ডিফারেন্স আছে। তো হালকা বলতে চলে না, কেউ যদি নতুন কাজ শিখে থাকেন সেক্ষেত্রে কিন্তু অনেক আহামরি মনে হয়। এটা কিন্তু আমাদের যে দেখতে পাচ্ছেন যে কন্ডেন্সারটা একটু ভিন্ন কোয়ালিটির, এটা কিন্তু আবার পানি দ্বারা ঠান্ডা হয়। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই হচ্ছে আমাদের কম্প্রেসারটি। তো কম্প্রেসারটি এখন চলতেছে। তো চলার পর দেখুন যে এই হচ্ছে আমাদের সিলার। তো সিলারের যে ঢাকনাটা খুলে দেখি যে যে চেম্বারটা আছে, চেম্বারটা কিরকম ঠান্ডা হচ্ছে সেটা একটু দেখবো। তো দেখুন এখানকার যে আমাদের যে পাইপগুলো আছে, পাইপগুলো কিন্তু বরফ ধরছে। ওই যে দেখতে পাচ্ছেন যে সাদা সাদা বরফ, ওই আমাদের চেম্বার একদম শেষে কোনো আর কি বরফ দেখা যাচ্ছে। তো এখনো কিন্তু আরো অনেকটা গ্যাস লাগবে, এই বরফটা হবে না। এই বরফটা হলে আর কি চিলারের ভিতরে পানি জমাবে, পানি চলে আসবে। তো তার কারণে আর কি গ্যাস আরো প্রয়োজন। গ্যাস পর্যাপ্ত পরিমাণ গ্যাস হয়নি, আরো গ্যাস দেবো আমরা। তো জাস্ট আমরা আর কি আপনাদের দেখানোর জন্য এই খাবারটি খুলেছিলাম। তো ভিউয়ার্স, এখানকার যে সাকশন পাইপটা আছে, ওই মোটা সাকশন পাইপটা আর কি ঘামায় যাবে। ওই পাইপটা আর কি ঠান্ডায় ঘামায় যাবে। তো দেখতে পাচ্ছেন ও এখন কিন্তু সাকশন ঘামায়নি এবং কি চিকন পাইপগুলো আছে যে ডিসচার্জে, সেগুলো কিন্তু বরফের মতো ধরছে। কিন্তু আমাদের মোটা পাইপটা কিন্তু এখনো কিছুই নেই, ঘামায়নি, এখনো কিন্তু পাইপটা গরম গরম ভাব। তো ভিউয়ার্স, আমরা যখন গ্যাস পর্যাপ্ত পরিমাণ দিয়ে দেবো সেক্ষেত্রে কিন্তু এটা ঘামায় যাবে, এতে চিন্তার কিছু নেই। আপনারা যারা কাজ করবেন, মোটামুটি কোয়ালিটির সিলারের কাজ বুঝেন, সেক্ষেত্রে মনে করেন যে এ, যে হালকা পাতলা গ্যাস দিলে যে এখন বরফ হবে তা অবশ্যই তারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা এই ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, যে না হলে আমাদের যে কুলিং টেম্পারেচার ঠিক মতো দেখাবে না আমাদের মিটারে। তো ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে ঢাকনাটা লাগাই দিব। তো লাগাই দেওয়ার পর দেখুন এখানকার যে ডিসচার্জ যে পাইপটা, এই ডিসচার্জ পাইপটা পুরোপুরি ঘামাই যাবে। তখন আপনারা একটু মাঝে মাঝে আর কি খুলে দেখবেন যখন গ্যাস মেশিন করবেন যে ডিসচার্জ পাইপটা ঘামাইছে কি না। তো ভিউয়ার্স, এটা আমরা ঢাকনাটা এখন লাগাই রাখি। তো লাগাই রাখার পর আমরা যাব কম এই ইসের কাছে আর কি, মিটারের কাছে। যে আমি আপনাদেরকে একটু আগেই বলেছিলাম যে হাই প্রেশার মিটার আছে এবং কি লো প্রেশার মিটার আছে। তো এখান থেকে কিন্তু হাই প্রেশার লো প্রেশার মিটার সেট আপ করতে হয়। তো দেখুন আমরা আর কি সেট আপ করে নিচ্ছি যে হাই প্রেশার মিটারের সাথে এবং কি লো প্রেশার মিটারের সাথে আমরা গ্যাসের সেট আপটা করে নিচ্ছি। তো এখানে আর কি বোঝানোর মতো তেমন কিছুই নাই। তো এখানে আমি আপনাদেরকে বলে দেবো পরে। বলতে যে এখানে যে হাই প্রেশার মিটারটি আছে সেটা হচ্ছে 40 প্রেশার থাকবে এবং কি লো প্রেশার মিটারটি আপনার 5 প্রেশার বা 10 প্রেশারের মতো দেখাবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সার্কিটটা আর কি। সার্কিটটা দ্বারা কম আমাদের যে সার্কিট বক্সটা দ্বারা আর কি আমাদের কম প্রেশার এবং কি ফ্যান ট্যান সব আদার্স এখান থেকে কন্ট্রোলিং হয়। এটা হচ্ছে সার্কিটটা আর কি। আর সার্কিটে এখানে কিছু পুল বাটন সুইচ আছে, এই পুল বাটন সুইচ দিয়ে কি এটা কন্ট্রোল করা হয়। তো এখন আসুন আমরা কম্প্রেসারের কাছে যাই। কম্প্রেসারের কাছে আসার পর এখন দেখুন যে আমরা কিন্তু ভালোই গ্যাস দিয়েছিলাম। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের যে সিলারটি আছে, সিলারটা কিন্তু বেশ বড় একটি সিলার। তো এটা হচ্ছে আমাদের টুয়েল লাইন, আর এই হচ্ছে আমাদের কম্প্রেসারটি এখন চলতেছে। কম্প্রেসারটা যতক্ষণ গ্যাস ম্যাচিং না হবে সেতক্ষণ কিন্তু আপনারা এই কম্প্রেসারটি চালিয়েই রাখবেন, যাতে অফ না হয়ে যায় সেই দিক খেয়াল রাখতে হবে। আবার ভিউয়ার্স, তো অনেক সময় যে টেম্পারেচারটা আপনারা সেট আপ করবেন সেই অনুযায়ী কিন্তু কম্প্রেসার অটো হয়ে যাবে, এতে চিন্তার কিছু নেই। তখন বুঝে নেবেন যে আপনার ঠান্ডাটা সে কুলিং যে একটু
সেট করা আছে সেই অনুযায়ী অটো হয়ে গিয়েছে, কিন্তু গ্যাস মেশিং এর সময় হঠাৎ করে কম্প্রেসার অফ হয়ে গেলেই বুঝে নেবেন যে অটো হয়েছে, এতে চিন্তার কোনো কারণ নেই। তো ভিউয়ার্স এখানে যে আমাদের যে কিছু কিছু এখানে যে সুইচ লাগাই রাখছি, তো ডল স্টার্টার সুইচ মুইচ আবি যাবি কিছু দেওয়া আছে, এটা আর কি আমরা পরবর্তীতে কানেকশন করছি, এটা মেশিং এর কিছু যন্ত্রপাতি না। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে এই যে আমাদের যে কন্ডেন্সারটা ঠান্ডা করার জন্য এই পানির সিস্টেমটা করা আর কি, ওয়াশ সিস্টেমের মতো আর কি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো এই দিক দিয়ে পাইপটা গেছে, এদিক দিয়ে পাইপটা যে এই সাদা পাইপটা আর কি, এই দিক দিয়ে পাইপটা যেয়ে চলে যাচ্ছে আমাদের ডাইরেক্ট এই যে কন্ডেন্সারের এখানে, এই কন্ডেন্সার এখানে আসার পর কন্ডেন্সারটা আর কি পানি দ্বারা ঠান্ডা হচ্ছে, গরম পানিটা চলে যাচ্ছে এবং কি ঠান্ডা পানিটা আসতেছে এই কন্ডেন্সারে, ঠিক আছে। এই লাল নিচে কম্প্রেসারের নিচে যে লাল একটা পাইপের মতো দেখা যাচ্ছে, ওটাই আর কি কন্ডেন্সার, ঠিক আছে। তো ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের গ্যাস ম্যাচিং করার কাজ এখনো চলতেছে, তো এখনো কিন্তু আমাদের গ্যাস ম্যাচিং শেষ হয়নি। তো দেখতে পাচ্ছেন ভাই আরো গ্যাস দিচ্ছেন, তো আমাদের গ্যাস আরো যাচ্ছে। তো এই গ্যাস মেশিন যখন হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমাদের যে এই কম্প্রেসারটি আছে, কম্প্রেসারের কিন্তু সাকশনের যে পাইপটা আছে এই সাইড থেকে কিন্তু খুব ঘামায় যাবে, পুরো কম্প্রেসারটার অর্ধেকের বেশি ঘামায় যাবে। তো যখন পুরোপুরি ঘামিয়ে যাবে অনেক সময় মনে করেন গ্যাস বেশির কারণে এটা বরফ হয়ে যায়, এই সাইডগুলো কম্প্রেসার সাইডটা, মানে চেম্বার ঠান্ডা হওয়ার পর কম্প্রেসারের এই সাইডটা আর কি বরফ হয়। তো সেক্ষেত্রে চিন্তার কিছু নেই, এটা আরও ভালো কম্প্রেসার ঠান্ডা থাকবে, যে কম্প্রেসার ধীরে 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 যাবে এর কোনো ভয় নেই, কারণ এই বড় কম্প্রেসারগুলো সহজে পুড়েও না জ্বলেও না, এটি অনেক লোড নিতে পারে। এটি হচ্ছে শিপের মাল, ঠিক আছে, এইগুলো আমরা শিপের মাল, শিপের থেকে এনেছি আমরা এই কম্প্রেসারগুলো। তো ভিউয়ার্স আমি যে চেম্বারটি আবারও খুলে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো এটা মোটামুটি ধরনের ঠান্ডা হচ্ছে, এটা এখন আর দেখার কিছুই নেই। তো ভিউয়ার্স কম্প্রেসারের এখানে যে আমাদের হুড পাইপটি লাগাই রাখছি, এমনকি এখন কিন্তু গ্যাসের মিটারটি অফ আছে, এখন কিন্তু গ্যাস যাচ্ছে না আর কি, মিটারটা অফ করে রাখছি। তো ফ্রি অবস্থায় চালাচ্ছি যে কত পর্যন্ত আর কি, যেটুকু আর কি গ্যাস দিয়েছি ততটুকু অনুযায়ী যাতে ঠান্ডাটা কুলিংটা নামে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে লো প্রেশার এবং কি হাই প্রেশার যে মিটারটি আছে, দেখুন এই যে লো প্রেশার এবং কি হাই প্রেশার যে মিটারটি আছে, এটা কিন্তু এখন 60-এর মতো আর কি হাই প্রেশার মিটার উঠে আছে। আর এই যে হাই প্রেশার মিটারটি দেখুন, এটা কিন্তু প্রায় 60-এর মতো উঠে আছে। আর লো প্রেশারটা কিন্তু আপনার 5 থেকে 10 কাটার মতো থাকবে এই লাল মিটারটি। তো ভিউয়ার্স আমার ক্যামেরা হয়তো বা আমার ক্যামেরাটা খুব এতটা ভালো না, যতটুকু বোঝা যাচ্ছে আমি সেতটুকু আর কি দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স পরবর্তী আমি আপনাদেরকে ভালো ক্যামেরা দিয়ে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, তো আমাদের যে মিটারটি আছে সেই মিটারটি এইখানে দেখে আর কি গ্যাস ম্যাচিং করতে হয় মূলত। তো এখানে যে এখানে আবার 60ও আছে, সবুজ মিটারটি আছে 60 এবং লাল মিটারটি আছে 10। তো 60 প্রেশার এবং কি 10 প্রেশার এগুলো যদি আপনার না মিলিয়ে কাজ করেন, তো সেই ক্ষেত্রে আপনারা 100 অ্যাকুরেটলি গ্যাস চার্জ করতে পারবেন না। তো এখন দেখুন যে আমাদের যে কম্প্রেসারটি আছে, এই যে আমি নিয়ে যাচ্ছি আপনাদের যে কম্প্রেসারের কাছে, তো এই কম্প্রেসারটি আমাদের কিন্তু মোটামুটি কোয়ালিটি ঘামাই গেছে, আমাদের গ্যাস চার্জ ওকে। তো আমরা এখন লাইনম্যান খুলে ফেলবো। তো ভিউয়ার্স আমাদের যদি এই যে গ্যাস চার্জ ওকে হবার পর যদি আবার কম্প্রেসার বন্ধ হয়ে যায়, তখন বুঝে নেবেন যে অবশ্যই অটো হয়ে গিয়েছে। অটো এলে আপনাদের কাজ 100 অ্যাকুরেট। তো আমাদের কম্প্রেসারটা কিন্তু গ্যাস চার্জের মাঝখানে দুইবার অটো হয়ে গিয়েছিল, মানে অফ হয়ে গিয়েছিল, অফ হওয়া মানে অটো হওয়া, ঠিক আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। যদি একটু আপনাদের উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটি অবশ্যই লাইক দিবেন। দেখুন পুরো কম্পিউটার গামানো। আর এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরইসি ট্যুরের চ্যানেলের সাথেই থাকবেন আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদের সকল ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি।
যেমন এসি, ফ্রিজ এবং ইলেকট্রিক্যাল লাইন, অনেক ধরনের মেশিনারিজের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করি। তো যারা আমার ভিডিওটি ওইসব ভিডিওগুলো না দেখে থাকেন তা অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন। সেখানে অনেক শিক্ষণীয় ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি, যার যেটা প্রয়োজন সেটা অনুযায়ী দেখতে পারেন। তো আমাদের সম্মানিত ভিউয়ার্স, আমাদের সিলারটির কাজ শেষ, তো আমরা এখন অফ করে দিয়েছি। তো এখন আমাদের সিলারটি চলতেছে, পারফেক্ট কুলিং হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।